কখন যে সম্পর্কটা একটা গল্পে পরিণত হয়ে গেছে বুঝতেই পারিনি। যেখানে প্রতিদিন কথা ছিল, আজ সেখানে নীরবতার হাতছানি। হাসির মাঝখানে জমে থাকা অভিমানগুলো একদিন এমন ভারী হয়ে যাবে, ভালোবাসা এত ক্লান্ত হয়ে যাবে, কখনোই ভাবতে পারিনি আমি। আমরা একে অপরকে কখনো হারাতে চাইনি। হঠাৎ করে ধীরে ধীরে সামান্য ভুল বোঝাবুঝির কারণে, না বলা কথার ভিড়ে কখন যে দুজন দুজনকে দূরে ঠেলে দিয়েছি বুঝতেই পারিনি। আমি তোমার জন্য অপেক্ষা করেছি, তুমি ব্যস্ততার ভিড়ে আমাকে দূরে ঠেলে দিয়েছ। তুমি বিশ্বাস চেয়েছিলে, আমি সাহস হারিয়েছিলাম। তোমাকে বিশ্বাস দিতে দিতে আমি ক্লান্ত হয়ে গেছি। সবচেয়ে কষ্ট হলো, আজ তোমার নাম শুনলে আমার বুকের ভেতর কিছু একটা যেন কেঁপে ওঠে। তবুও আর কাছে যাওয়ার অধিকারটা খুঁজে পাই না। সবচেয়ে কষ্ট হলো, তোমাকে বারবার হাজার বার বোঝাতে চেয়েও যখন আমি ব্যর্থ হয়েছি, তখন বুঝেছি একটা গল্প সমাপ্তির পথে। একদিন তুমি আমার সব ছিলে, আজ তুমি শুধু স্মৃতির ভেতর আটকে থাকা একটি নাম। কথা বললেই যেখানে শান্তি পেতাম, আজ সেই নীরবতায় আমাকে বেশি চেনে। আমরা অনেক প্রতিশ্রুতি দিয়েছিলাম, কিন্তু কেউ কাউকে বোঝার প্রতিশ্রুতি দিতে পারিনি। তুমি ভেবেছিলে আমি বদলে যাব, আমি ভেবেছিলাম তুমি আমাকে বুঝতে পারবে। এই ভেবেই সম্পর্কটা ধীরে ধীরে দূরত্ব করে দিল। রাতের সবচেয়ে বেশি কষ্ট হলো তোমার স্মৃতিগুলোই। অভিনয় নেই সেখানে, শুধু বাস্তবতার কষ্টগুলোর সাথেই বসবাস করতে হয়। শুধু তুমি আর আমি এখন আর একসাথে নেই, সবই আছে আগের মতো। তুমি নেই আমার কাছে, আমিও যেন পর হয়ে যাচ্ছি এই পৃথিবীর কাছ থেকে। সব সম্পর্ক ঝগড়ায় ভাঙে না, কিছু সম্পর্ক অবহেলায় ভেঙে যায়। ভালোবাসা হারায় না হঠাৎ করে, ভালোবাসা হারায় তখন যখন একজন চেষ্টা করে, অন্যজন সেটাকে স্বাভাবিক ধরে নেয়। আমরা একসাথে থেকেও আলাদা হয়ে গিয়েছিলাম, একই আকাশের নিচে, কিন্তু ভিন্ন ভিন্ন একাকিত্বে। তুমি ছিলে আমার অভ্যাস, আর আমি ছিলাম তোমার থাকলেও না থাকলেও চলে যাওয়া মানুষ। এতদিনে বুঝলাম, ভালোবাসা শুধু অনুভূতি নয়, এটা একটা যত্ন, যা দুজনকেই যত্ন রাখতে হয়। আমি যত্ন দিয়ে ভালোবাসা দিয়ে শূন্য হয়ে গেছি, আর তুমি বুঝতে পারলে না শূন্য মানুষও একদিন হারিয়ে যায়। সবচেয়ে কষ্ট তখন হয় যখন কাউকে দোষ দেওয়ার সাহস থাকে না, কারণ সে খারাপ ছিল না, শুধু আমার মতো করে ভালোবাসেনি। আজও কিছু গান মাঝপথে থেমে যায়, কিছু জায়গা এড়িয়ে চলি, কারণ সেখানে গেলে তোমার কথা মনে পড়ে। ভালোবাসা শেষ হয়ে যায়নি, শেষ হয়ে গেছে শুধু একসাথে থাকার সম্ভাবনাটুকু। আমরা দুজনেই ছিলাম, কিন্তু মাঝখানে ছিল অনেক না বলা অব্যক্ত কথা। আমি ভেবেছিলাম তুমি বুঝবে, তুমি ভেবেছিলে আমি মেনে নেব। এই ভুল বোঝাবুঝির নামই একদিন সম্পর্ক হয়ে উঠল। তুমি বদলে গেলে ধীরে ধীরে, আর আমি সেটা টের পেয়েও কিছু বলিনি, কারণ ভয় ছিল কথা বললে যদি তোমাকে হারাই। অথচ চুপ থেকেই তোমাকে হারিয়েছি। আজ আর অভিযোগ করি না, কারণ অভিযোগ করার মানুষটাই নেই।
শুধু মাঝে মাঝে মনে হয় যদি আরেকটু সময় পেতাম, আরও একটু গুরুত্ব পেতাম, যদি আরেকটু জানতে চাইতাম, তাহলে হয়তো তোমার অভিনয়টা বুঝতে পারতাম। জীবনের সবচেয়ে কষ্টের সত্য হলো তুমি চলে যাওয়ার পর আমি তোমাকে দোষ দিতে পারিনি, কারণ তুমি আমার জীবনকে এমনভাবে ভেঙেছ যার দোষ শুধু আমার, কারণ তোমাকে চিনতেই ভুল করেছি। একসময় তোমার উপস্থিতি আমাকে শক্তি যোগাতো, এখন তোমার অনুপস্থিতি আমাকে ক্লান্ত করে। আমরা অনেক স্মৃতি বানিয়েছিলাম, কিন্তু ভবিষ্যৎটা বানাতে ভুলে গিয়েছিলাম। তুমি ভাবলে সময় আছে, আমি ভাবলাম ধৈর্যটাই যথেষ্ট। এই ভেবেই সব ফুরিয়ে গেল। কিছু মানুষ চলে যায় না পুরোপুরি, তারা থেকে যায় অভ্যাসে, থেকে যায় হঠাৎ মন খারাপের ভেতর, থেকে যায় সেই প্রশ্নে আমি কি সত্যি কম ছিলাম। আজ বুঝি ভালোবাসা থাকলেই সম্পর্ক টেকে না। দুজনের চেষ্টা সমান না হলে একজন শুধু ভালোবাসে দুজনের জন্য লড়াই করতে। আমি তোমাকে হারানোর জন্য কখনো প্রস্তুত ছিলাম না। তুমি জানতে চাওনি আমি কেমন আছি, আর আমি দেখাতে চাইনি আমি ভেঙে গেছি। দুজনেই চুপ ছিলাম, আর সেই চুপচাপ মাঝখানেই আমাদের সম্পর্কটা নিঃশব্দে মারা গেছে। এখন আর রাগ হয় না, অভিমানও আসে না, শুধু মাঝে মধ্যে মনে হয় আমি যদি তোমার কাছে একটু বেশি প্রয়োজনীয় হতাম, তাহলে কি গল্পটা অন্যরকম হতো। সব মানুষ ছেড়ে যায় না, দরজা বন্ধ করে না। কিছু মানুষ থেকে যায়, কথা কমিয়ে দেয়, যত্ন সরিয়ে দেয়, ভালোবাসাকে সময় দেয় না, অজুহাতেই জর্জরিত করে যায়। এই সম্পর্কের গল্পে কান্না নেই, চিৎকার নেই, আছে শুধু বুকের ভেতর জমে থাকা একটা দীর্ঘশ্বাস, যেটা কেউ শুনতে পায় না। আমি আজও ঠিক আছি, এই অভিনয়টা শিখে গেছি। শুধু রাত হলেই বুঝি কিছু সম্পর্ক শেষ হয়ে যায় না, শুধু মানুষটার জায়গায় একটা শূন্যতা বসে থাকে। আমরা একে অপরকে হারিয়েছিলাম ভালোবাসা ফুরিয়ে যাওয়ার জন্য নয়, বরং কথা বলা কমে যাওয়ার জন্য। যে কথাগুলো অনেক বেশি দরকারি ছিল, সেগুলো জমতে জমতে একদিন দেয়াল হয়ে দাঁড়ালো আমাদের মাঝে। আমি তোমার পাশে থেকেও একা ছিলাম, আর তুমি বুঝতেই পারোনি। একাকিত্ব সবসময় দূরত্বে থেকে আসে না, কখনো আসে অবহেলা থেকে। তুমি ভাবলে আমি ঠিক আছি কারণ আমি অভিযোগ করিনি। তুমি জানলে না, সবচেয়ে বেশি কষ্ট তারাই পায় যারা চুপচাপ সব কিছু সহ্য করে যায়। আজ আর তোমার জন্য অপেক্ষা করি না, শুধু মনটা মাঝে মধ্যে ভুল করে বসে থাকে। হয়তো তুমি আসবে, হয়তো আগের মতো আমাকে বলবে চলো আবার দুজনে একসাথে চলি। কিন্তু বাস্তবতা এত বড় নিষ্ঠুর, কিছু শুরু আর কখনো ফিরে আসে না। এই সম্পর্কের গল্পে ভালোবাসা ছিল, কিন্তু যত্ন ছিল না, আর যত্ন ছাড়া ভালোবাসা ধীরে ধীরে ভারী হয়ে যায়। আমি এখন ঠিক আছি, এই সত্যটা সবার সাথে অভিনয় করেই বলি। একদিন বুঝলাম আমি আর তোমার অগ্রাধিকারে নেই, আমি এখন অপ্রয়োজনীয় হয়ে গেছি। আমি তোমাকে ধরে রাখতে চাইনি জোর করে, কারণ ভালোবাসা বন্দি করলে সে আর ভালোবাসা থাকে না। তবুও মনটা প্রতিদিন ভেঙেছে, এই ভেবে ছেড়ে দেওয়া হয়তো আমার একমাত্র উপায় ছিল। আমরা আর ঝগড়া করতাম না, কারণ ঝগড়া করার মতো আপন ভাবও কোথাও দুজনের ছিল না। তুমি নিশ্চিন্ত ছিলে, আমি নীরবে সরে যাচ্ছিলাম। এইভাবেই শেষ হয়ে যায়
ভালোবাসা। এই সম্পর্কের গল্পে কাউকে দোষ দেওয়া যায় না, শুধু একটা আফসোস রয়ে যায়। যদি আমরা দুজনই আরেকটু চেষ্টা করতাম তাহলে হয়তো সম্পর্কটাকে বাঁচাতে পারতাম। তুমি এখন সুখে থাকো, এই দোয়াটুকু আজও করি। আর আমি শিখে গেছি, কিছু মানুষ গল্প হয়ে গেলেও তাদের আর বাস্তবে চাইতে নেই।